ঘটি হন বা বাঙাল, গরম ভাতের সঙ্গে পাতে যদি এরকম লোভনীয় সর্ষে ইলিশ পড়ে তাহলে আর কি চাই। কি আপনিও জানতে চান রেসিপিটা? তো পদ্মা হোক বা গঙ্গা সেই কথা ভুলে গিয়ে বাজার থেকে প্রথমে এরকম একটা চকচকে ইলিশ মাছ কিনে নিয়ে চলে আসুন তাড়াতাড়ি। তারপর ছোটো ছোটো করে পিস করে কেটে নিন। এরপর পরিমাণ মতো 10 গ্রাম সর্ষে ও আপনি যেমন ঝাল পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী লঙ্কা নিন এবং মিক্সির মধ্যে দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে নিন। প্রথমে এবার একটা বড় মতো টিফিন বক্স নিয়ে তার মধ্যে সর্ষে বাটাটা প্রথমে ভালো মতো লেপে নিন। তারপর 1 হাত সর্ষের তেল দিন প্রথমে। এবার এই সর্ষে বাটার উপরে এক একটা পিস বসিয়ে দিন টপ করে। আবার 2 হাত সর্ষে তেল দিয়ে মিক্সি ধোয়া জলটা দিন এবং নুন ও হলুদ পরিমাণ মতো দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিন। এবার কড়াইতে আধ কড়াই জল দিয়ে টিফিন বক্সটাকে বসিয়ে দিন কড়াইয়ের মধ্যে এবং গ্যাসটাকে ধিমে আছে দিয়ে কড়াই ঢাকনাটা বন্ধ করে মিনিমাম 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর একটা কাপড় দিয়ে টিফিন বক্সটাকে ধরে বের করুন। সাবধানে হাত দেবেন না, হাতে কিন্তু কাপড়ের চান্স আছে 100%। এবার খুন্তির এক সাইড দিয়ে খোঁচা মেরে সেই টিফিন বক্সটা খুলুন আর দেখুন আপনার সেই জগৎ বিখ্যাত ইলিশ মাছ রেডি। আর গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই সর্ষে ইলিশ ছাটান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন দয়া করে, নতুন নতুন আরও ভিডিও আসছে।